ছাড়ো বলছি, ওঠো, চলো, চলো, এসো, চলো। ছবি না আমাকে। কাজটা নিশ্চিত ইউএনইউ-এর। এই মেয়ে, তোমার নাম কি? যেদিন আর তোমাদের চেহারা দেখতে হবে না, সেদিন আমার নাম বলবো। ওঠো, চলো। এর আগে কখনো দাসীদের এত রাগ দেখিনি। প্রিন্স ইয়ান শুন। ওকে নিরাপদে পৌঁছে দাও, কোনো ঝামেলা করবে না। অবশ্যই। সামান্য দাসী প্রিন্স হওয়ার দিনটাই নষ্ট করলো। তোমাকে তো মরতেই হবে। শুভ সন্ধ্যা জু। এই অসময়ে এখানে কি জরুরি কাজে আপনাকে আসতে হলো? ওই অসভ্য নেকড়ে ছানাটাকে দেখতে পাচ্ছ? শুধুমাত্র ওই শিকারের মাঠ থেকে বেঁচে ফিরেছে। কিন্তু ও তো আমাদের দাসীদের মধ্যে কেউ না। শুধুমাত্র ওর কারণে প্রিন্স হোয়াইস বাজিতে হেরেছেন। উনি অনেক রেগে আছেন। শাওলিউ, তুমি ওকে নিয়ে যাও, তারপর কুঠুরিতে ফেলে রাখো। আশা করি খুব ভালোভাবে ওর যত্ন নেবে। তা তো নেবই, শুধু সেবা যত্নের মাত্রাটা বলে দিন, এইটুকু। মোটেও না, এটা ওর জন্য সামান্য। আমার কথা শোনো, ওকে ঠিক ততক্ষণ নির্যাতন করবে যতক্ষণ না ও একটা জীবন্ত লাশে পরিণত হয়। শেষ পর্যন্ত যেন মৃত্যু ভিক্ষা চাই, বুঝেছ? এবার বুঝতে পেরেছি। এই কেমন পৃথিবীতে আমাদের বসবাস, যেখানে অভিজাতরা বন্য নেকড়ের চেয়েও ভয়ঙ্কর, আর তাদের কাছে মানুষের জীবনের কোনো মূল্যই নেই। আমি অসহায়দের রক্তের প্রতিশোধ নেব, সেটা হোক আজ অথবা কাল। শাওলিউ, আমি এসেছি, তোমার ভাই। আমাকে তুমি ভুলে গেছো? শাওলিউ, কি দেখছো? আমি তোমার ভাই। আমার ভাই? আমাদের কাছ থেকে দূরে থেকে তুমি আমাদের কথা ভুলে গেছো? দেখি ওরা তোমার কি অবস্থা করেছে। দেখি, সাবধানে, ভালো করে বসো। তুমি কিভাবে ওই শিকার খেলা থেকে বাঁচলে? শুনেছি ওই জায়গাটা ভয়ঙ্কর। 30 জনের মধ্যে শুধুমাত্র তুমিই বেঁচে ফিরতে পেরেছো। কোথায় লেগেছে দেখাও। শাওলিউ, দেখাও আমাকে। লাগবে না। শাওলিউ, অনেক কষ্ট পেয়েছো, এর জন্য আমি দায়ী। তোমাকে রক্ষা করতে পারিনি। নিজেকে দোষ দিও না, তোমার কোনো দোষ নেই। তুমি নিশ্চয়ই ক্ষুধার্ত। দেখো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও। খিদে নেই। তবুও খেতে হবে। তোমার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, কিছু না খেলে তুমি বাঁচবে না। ঠিক আছে। এই নাও শাওলিউ, মাংস। মাংস না তোমার অনেক পছন্দ? এসো।
চর্বি খাই না। এখন তুমি খেতে পারো। নাও, খেয়ে নাও। ধরো। মুখে দাও। ভালো হয়েছে? ভালো হয়েছে। খাওয়াতে পেরে কি যে ভালো লাগছে আমার, বলে বোঝাতে পারবো না। সত্যি ভালো হয়েছে। আমার জীবনে খাওয়া অসাধারণ। তুমিও কম কিসে? শিকারের মাঠে তো বেশ ভালোই খেলেছো। মেয়ে被命运这段